আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আপনাদের মাঝে আমরা রিভিউ করব মেগ 29 ফাইটার জেট। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার একটি ফাইটার জেটের রিভিউ করতে চলে এসেছি। সো যারা মেগ 29 মডেলের ফাইটার জেটটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফুল রিভিউটি দেখবেন। বন্ধুরা, এটা আমাদের সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট আমাদের স্টকে চলে এসেছে। এই প্রোডাক্টগুলো আমরা অনেক সস্তা প্রাইসে বিক্রি করব। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মেগ 29 যুদ্ধ বিমানগুলো নিতে পারেন। এগুলো খুবই সুন্দরভাবে আকাশে উড়ে এবং এগুলো একদম বেস্ট কোয়ালিটি। বন্ধুরা, এই যুদ্ধ বিমানগুলো আপনি একবার সার্চ করলে সর্বোচ্চ 2 ঘন্টা আকাশে উড়াইতে পারবেন। এটার সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে আপনার 1.5 কিলোমিটার পর্যন্ত। সো এই 1.5 কিলোমিটার পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন, আবার রিটার্ন আনতে পারবেন। সো এই যুদ্ধ বিমানটি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এখন অ্যাভেলেবল আছে। যারা আমাদের কাছ থেকে এই মেগ 29 একদম ফাইটার জেট